পেঁপে গাছের পাতা হলুদ অথবা কুকড়িয়ে যাওয়ার সমস্যায় প্রায় পড়তে হয় চাষিদের। এই সমস্যার কারণে ফলন অনেকাংশেই কমে যায়। অনেক ক্ষেত্রে বড় বাগানের চাষিদের বড় লোকসানে বোঝাও বইতে হয়, নানা কারণে সমস্যা দেখা দেয়। আসুন জেনে নেওয়া যাক এই সমস্যার সমাধান নিয়ে বিস্তারিত তথ্য, যেসব কারণে পেঁপে গাছের পাতা হলুদ ও কুকড়িয়ে যায়। এক, পাতার বয়স হলে এমনিতেই ঝরে পড়ে। দুই, নাইট্রোজেন অথবা ইউরিয়ার অভাবে নিচের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তিন, পানির অভাব বা অতিরিক্ত পানিতে এরকম হয়। প্রতিকার, ইউরিয়া না দিয়ে থাকলে ফুল ধরার আগ পর্যন্ত প্রতি মাসে গাছের গোড়া থেকে 2 ফুট দূর দিয়ে চারদিকে 50 গ্রাম ইউরিয়া মাটির সাথে মিশিয়ে দিতে হবে। প্রয়োজনে হালকা সেচ দিয়ে দিতে হবে। উপরে কারণ না থাকলে বয়সের কারণে হলুদ হয়েছে বুঝতে হবে, তখন মরা পাতাগুলো ছিঁড়ে ফেলতে হবে। ফুল ফল ধরার পর গাছ প্রতি ইউরিয়া সারের পরিমাণ বাড়াতে হবে। কচি পাতা হলুদ হলে বুঝতে হবে সালফারের অভাব হয়েছে, তখন থিউবিট বা মাইক্রোথিউল বা অন্য কোনো সালফার সমৃদ্ধ সার দিয়ে দিতে হবে। যদি পাতায় সবুজ আর হলুদ রঙের মিশ্রণ থাকে ও পাতা কুকড়িয়ে যায়, তবে বুঝতে হবে ভাইরাস রোগ হয়েছে। সাদামাছি, মিলিবাগ, ঝাঁপ পোকা ভাইরাস রোগ ছড়ায়, তাই রোগ হওয়ার আগেই ইমিটাফ বা টাফগর বা এডমায়ার বা একতারা যে কোনো একটি স্প্রে করতে হবে। পেঁপে গাছ লাগানোর আগে বোরন সার না দিয়ে থাকলে ফুল ফল ধরার পর গোড়ায় বোরন সার স্প্রে করে দিতে হবে। প্রতি লিটার পানির সাথে 1 মিলি বা 1 গ্রাম হারে মিশাতে হবে। এতে করে ফলের আকার আকৃতি ভালো হবে। সাধারণত উপরের পাতায় ভাইরাসের লক্ষণ দেখা দেয়। গাছের উপরে সবুজ পাতা আর নিচে হলুদ পাতা দেখা দিলে মরা পাতাগুলো ফেলে দিয়ে গাছের গোড়া থেকে 1.5-2 ফুট দূর দিয়ে গাছ প্রতি 50 গ্রাম করে ইউরিয়া ও 25 গ্রাম পটাশ দিলেই চলবে। পটাশ না দিয়ে থাকলে সেটাও একই হারে দিয়ে দিতে হবে। ফুল ঝরে যাওয়ার সমস্যা মনে হলে প্রতি লিটার পানির সাথে 1/2 চা চামচ ইউরিয়া ও 1 চিমটি থিউবিট মিশিয়ে বিকেলে স্প্রে করতে হবে। পরামর্শ, বাগানে প্রতি 10টি পেঁপে গাছের মধ্যে 1টি পুরুষ গাছ থাকা জরুরি। এতে সঠিক পরাগায়ন হবে আর ফল টিকবে বেশি। গাছের গোড়ায় পানি জমতে দেয়া যাবে না, শুকিয়ে গেলে প্রয়োজনীয় সেচ দিতে হবে। রোগ হলে ভালো করার উপায় নেই, তখন গাছ উঠিয়ে ফেলতে হবে। তাই আগে থেকেই পোকা দেখা মাত্র বা প্রতি মাসেই স্প্রে করতে হবে।